আপনার অ্যাকচুয়ালি আপনি কোন জায়গাটা আপনার ব্যথা হচ্ছে বা প্রবলেম হচ্ছে? আমার কয়েক সপ্তাহ ধরে ঘাড়টা খুব স্টিফ আছে। আমি যেখানে অ্যাকচুয়ালি সার্ভিস করি, তো আমার কম্পিউটার বেসড সার্ভিস, তো সেই কারণে আমার ঘাড়টা খুব স্টিফ আছে। তো একটু রিলিফ পেলে খুব ভালো হয়। আপনি যদি কিছু আপনার ব্যথাটা কোন জায়গাটা? ঠিক এই জায়গাটা। হ্যাঁ, কিন্তু আপনার যে পশ্চারটা এটা কিন্তু ঠিক নেই। পশ্চারটা আপনাকে কারেকশন করতে হবে, সেটা আমি নেক্সট সেশনে বলে দেবো। এবং এটা আপনাকে কয়েকটা সেশন আপনাকে নিতে হবে। আমি এখন আপাতত আপনাকে ঠিক করে দিচ্ছি, আপনি একটু কাইন্ডলি এগিয়ে বলবেন। ব্যাস ব্যাস, প্রচন্ড স্টিফ হয়ে আছে আপনার মাসলগুলো, স্টার্নো মাসকুলার ক্লিটো মাসলটা প্রচন্ড স্টিফ। পিঠটা একটু সোজা রাখবেন। আপনার এই সাইডে ব্যথাটা বেশি, হ্যাঁ, তাই তো? হ্যাঁ। নর্মাল রাখবেন, একদম ইজি। হাত তুলতে অসুবিধা হয়? হ্যাঁ, প্রবলেম হয়। প্রবলেম হয় তো? এই হাতটা প্রবলেম হয়? হ্যাঁ, প্রবলেম। এই যে এগুলো ব্যথা করে? হ্যাঁ। এগুলো ব্যথা করে তো? আচ্ছা, আমি করে দিচ্ছি, তারপর আপনি বলবেন আমাকে। হাতটা ঘেমে আছে। কম্পিউটারে যাদের কাজ, তাদের একটু ইজি রাখবেন। একদম ইজি। হাতটা এখানে রাখবেন বা আপনার কাঁধের পেছনে হাত রাখতে পারেন। মাথাটা সোজা রাখবেন। দেখছেন তো কিরকম ট্র্যাক হচ্ছে? এবার আপনি বলুন আপনি কিরকম ফিল করছেন? অনেকটা রিলিফ লাগছে। রিলিফ হয়েছে আগে থেকে? অনেকটা relief। কিন্তু আপনার আরো 4-5টা সেটিং নিতে হবে, নাহলে কিন্তু এই মাসেলটার কারণে আপনাকে আজ করে দিলাম, আপনার ধরুন আধ ঘন্টা কি 45 মিনিট বা 1 ঘন্টা বা 2 ঘন্টা পরে আপনি আবার কিন্তু আপনার পশ্চারে চলে আসবেন। তো সেটা কিন্তু আপনার পক্ষে ক্ষতিকর। তো এটা অ্যাডজাস্ট করতে হলে 3-4টে সেটিং আরো আপনার লাগবে। ওকে? ওকে, থ্যাংক ইউ।